মুভিতে সাউন্ড ইফেক্ট কিভাবে তৈরি করা হয় এটা জানলে আপনি অবাক হতে বাধ্য হবেন। নাম্বার 1, আপনি তো মুভিতে ঘোড়ার দৌড়ানোর সাউন্ড শুনতে পেয়েছেন, সেই সাউন্ডটা কোকোনাট দিয়ে এভাবে তৈরি করা হয়। নাম্বার 2, আপনি তো মাইনক্রাফট অবশ্যই খেলেছেন, আর মাইনক্রাফটের ক্যারেক্টার চলার সাউন্ডটা এই সাউন্ডটা কিছুটা এভাবে তৈরি করা হয়। নাম্বার 3, ডাইনোসরের মুভিতে ডাইনোসরের সাউন্ডগুলো কতটাই না ভয়ানক লাগে। ভয়ঙ্কর তো লাগবেই, কারণ এর জন্য বানরের আওয়াজ, সিংহর গর্জনের আওয়াজ, এরকম আরো ভয়ানক প্রাণীর আওয়াজ একসাথে মিলিয়ে এডিট করে ডাইনোসরের সাউন্ড তৈরি করে।